আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আসার জন্য আপনাদের অনেক অনেক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন দুপুর 1টা বাজে। আমি একটু বাজারে গিয়েছিলাম, টুকিটাকি কিছু বাজার করার ছিল, সেজন্য আমার মুরগির খাবার শেষ হয়ে গেছে, তো 2 বস্তা খাবার নিয়ে আসলাম। তারপর কাঁচা বাজার, মুদি বাজার, আর বাচ্চাদের জন্য কিছু ফল, তারপর বিস্কিট টিস্কিট এগুলো নিয়ে আসলাম। আর বাজার সদাই আমার এই করতে হয়, বাবুর আব্বু তো দেশে থাকে না, সে থাকে দেশের বাইরে, সেজন্য সব কিছু আমারই করতে হয় একা একা। তো প্রথমে আমি সবজিগুলো ভিজিয়ে রাখছি, তারপর এখন আমি মরিচগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছি। বোটাগুলো ছাড়ানো হয়ে গেলে তারপর আমি মরিচগুলো ভালোভাবে ধুয়ে একটা ঝাঁপিতে করে রেখে দেবো, যাতে করে এক্সট্রা পানিগুলো ঝরে যায়। পানিগুলো ঝরা হয়ে গেলে তারপর আমি একটা শুকনো কাপড় দিয়ে মুছে একটা বক্সে ভরে ফ্রিজের নর্মালে রেখে দেবো, তাহলে মরিচগুলো অনেক দিন ভালো থাকবে। এভাবে আমি সবজিগুলো এইভাবে একই প্রসেসে রেখে দেবো। সবজি, তারপর বাচ্চাদের জন্য যে ফলগুলো নিয়ে আসছি, তো ফলগুলো এখন আমি শুধু ভিজিয়ে রাখবো। তারপর আমি আবার একটু ছাদে চলে যাব। মুরগির জন্য একটা ঔষধ, 2টা ঔষধ নিয়ে আসছি। তো এটা আমার ছোটো ভাইকে একটু দেখিয়ে দিয়ে আসবো, না দেখিয়ে দিলে তো দিতে পারবে না। আমি এখন ছাদে চলে আসছি দুপুরবেলা, আমার বেশি একটা ছাদে আসা হয় না। তো আজকে যেহেতু আসা হয়েছে, মোবাইলটা হাতে করে নিয়েই আসলাম। ভাবলাম যেহেতু ছাদে যেতেই হবে, তো আজকে এই সুযোগ মুরগিগুলো ভিডিও করি, আমার পুরো খামারটা একটু ভিডিও করে আপনাদের দেখাই। এই যে আমার মুরগিতে ডিম পাড়া রাখছে, আরও পারবে, বসে আছে ডিম পাড়ার জন্য। আমি এখন ডিমগুলো নিয়ে যাব। ডিমগুলো বেশিক্ষণ এভাবে রেখে দিলে ওরা ভেঙে ফেলে, খেয়ে ফেলে। আমরা যে যখন ছাদে চলে আসি তখনই ডিমগুলো নিয়ে যাই। আমি আসলে আমি নিয়ে যাই, আবার আমার ছেলে আসলে ও নিয়ে যায়, আবার আমার বোন যে আসলে সেও নিয়ে যায়, আমার ভাই নিয়ে যায়। আর প্রথম প্রথম তো এভাবে সবার কাছে ডিম টোকাতে ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে ডিম টোকাতে। আর এই মুরগিগুলো আমি একেবারেই প্রথমে শখে পালছি, আমার ইচ্ছে করছিল প্রথমে মুরগি পালতে। আমার আম্মা বাড়িতে মুরগি পালে, তো দেখে আমারও ইচ্ছে করছে। পরে ভাবলাম যে আমি ছাদের পার 2টা মুরগি পালবো। তো পরে আম্মার থেকে আমি 2টা মুরগি নিয়ে আসছি আর একটা খোপ নিয়ে আসছি। তো ছাদের পার আয়না দেখি, তখন ছিল শীতকাল, ফেব্রুয়ারি মাসেই প্রথম দিকে। তো আনার পরে ছাদের পার তো নিশির পরে মুরগিগুলো একেবারে কেমন যেন আমার দেখে কষ্ট লাগছে, মায়া লাগছে মুরগিগুলো দেখে, যে এভাবে কষ্ট করে পালা যাবে না। আমার এই মুরগিগুলো হচ্ছে সোনালী মুরগি। এখানে মোটমাট 45টা মুরগি আছে, আর 5টা আছে মোরগ। তো এখন প্রায় প্রতিদিন 30 থেকে 35টা ডিম পাড়ে মুরগিগুলোতে। আর আমি এই মুরগিগুলো উঠাইছি গত বছর আগস্টের 22 তারিখে। তো এখন বয়স 6 মাস ওভার হয়েছে। আর মুরগিগুলো 5 মাস পরেই ডিম পাড়া শুরু করছে। তো প্রথমে একটু ছোট ছোট পারছে, এখন আস্তে আস্তে বড় পারতেছে। আর আমি তো এখন ওষুধ নিয়ে আসছি, ওগুলো খাইলে আরও সবগুলোতে পারবে, আরও একটু বড় বড় পারবে। আর এগুলো হচ্ছে বাচ্চা মুরগি, এগুলো আমি ডিসেম্বরের 23 তারিখে উঠাইছি। এগুলোর বয়স এখন 2 মাস ওভার হয়েছে। এগুলো সোনালী মুরগি। এখানে মুরগি আছে প্রায় 140টা কি 138টা হবে। এখানে আমি 150 পিস একদিনের বাচ্চা মুরগি উঠাইছি। তো 10-12টার মতো মারা গেছে। এখান থেকেও আমি 50টার মতো মুরগি রেখে দেবো ডিম পাড়ার জন্য।
আর বাকিগুলো বিক্রি করে দেব। তো যা বলছিলাম, তখন শীতে মুরগিগুলো একেবারে মুরগিগুলোর কষ্ট হচ্ছে দেখে আমার খুবই মায়া লাগছে। তো এরপরে ভাবলাম যে এভাবে আমি আর পালবো না মুরগি কষ্ট দিয়ে। তো তারপর ভাবলাম আমি একটা ঘর উঠাবো ছোট, ওর মধ্যে মুরগি পালবো। তো ঘর উঠাইলাম। ঘর উঠানোর পরে ঘর গেছে বড় হইয়া, ওখানে আর 2টা মুরগি মানায় না। পরে আমি আবার 50টা সোনালী মুরগি উঠাইলাম। তো এখান থেকেই আমার শুরু মুরগি পালা। এগুলো হচ্ছে একেবারে বড় মুরগি আমার। এগুলো হচ্ছে সোনালী হাইব্রিড মুরগি। এগুলো ওই 45টার মধ্যেই। এখানে আছে 8টা মুরগি আর একটা মোরগ। এগুলো তো ডিম পাড়ে। এখানে 8টা মুরগিতে দৈনিক 5 থেকে 6টা ডিম পাড়ে। এখানে আমার প্রথম ব্যাচের আছে 4টা মুরগি, আর তৃতীয় ব্যাচের আছে 4টা মুরগি আর একটা মোরগ। তৃতীয় ব্যাচে 5টাই হচ্ছে হাইব্রিড মুরগি আর বাকি 4টা হচ্ছে রেগুলার সোনালী। তৃতীয় ব্যাচে আমি 300 পিস মুরগি উঠাইছিলাম। তখন আমি মাংসের জন্য বিক্রি করতাম। তো তখন আমার 300 মুরগিতে 10,000 টাকা লাভ হয়েছিল। আর এগুলোই হচ্ছে আমার মুরগির খাওন, ভুট্টা ভাঙা। এগুলো হচ্ছে ডিম পাড়া মুরগির খাবার। আর এই যে ফিড, এগুলো হচ্ছে বাচ্চা মুরগির খাবার। আর এই যে গম, এগুলো হচ্ছে আমার ছেলের কবুতরের খাবার। আর এই যে খাবার দেওয়া হচ্ছে, আমার ছোট ভাই খাবার দিচ্ছে আর ওরা কেমন করে কাড়াকাড়ি করে খাচ্ছে। এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আমার তো একা একাই হাসি পায় ওদের খাবারের অবস্থা দেখে। আমি গত বছর ফেব্রুয়ারি 14 তারিখে আমার এই মুরগির ফার্মটা শুরু করেছি। তো এই পর্যন্ত আমি 5 ব্যাচ মুরগি উঠাইছি। প্রথম ব্যাচে তো লস, প্রথম ব্যাচে কিছুই বুঝি নাই, ভ্যাকসিন ঔষধ দিতে হয়, তখন এগুলো কিছুই জানতাম না। আর বাচ্চা আইনা ব্রুডিং করতে হয়, তাও জানতাম না। বাচ্চা আইনা আমি খোপের মধ্যে বইরা রাখছি। তো পরে তো যার কাছ থেকে মুরগি নিয়ে আসছি সে ফোন করে জিজ্ঞাসা করতেছে যে মুরগি কীভাবে আমি ব্রুডিং করতেছি। তো আমি তো বললাম যে আমি তো খোপের মধ্যে ভরে রাখছি। পরে তো সব বলতেছে যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন সব মুরগি অক্কা পেয়ে গেছে আপনার। পরে বললো যে এভাবে লাইটিং করতে হবে, তারপর গুঁড়ি দিয়ে তার উপর পেপার বিছিয়ে তারপর বাচ্চা রাখতে হবে। তো পরে ওইভাবে করলাম। করার পরেও ভ্যাকসিন দিতে হয়। তো ভ্যাকসিনও আনছি আমি, কিন্তু ভ্যাকসিনটা যে সকালবেলা দিতে হয় একেবারে খুব ভোরে, না হয় একেবারে সূর্য ডোবার পরে। তো এটা আমি জানতাম না, আমি দিতাম দুপুরবেলা। তো ওই ভ্যাকসিনটাই নাকি কোনো কাজই করে নাই। তো আমার মুরগিগুলো দেখি মরা শুরু করছে, পরে লসে বিক্রি করে দিছি। তো তখন বেশি ছিল না, তখন আমার প্রায় 50টা মুরগি ছিল। তো এই আর কি। আর মুরগির খাবার দেওয়া হয়ে গেছে, এখন পানি দেবো আর এই যে ঔষধ দেবো মুরগিরে। আমি যে ঔষধটা নিয়ে আসছি, ঔষধ 2টা ঔষধ নিয়ে আসছি। একটা হচ্ছে ক্যালসিয়াম আর একটা হচ্ছে ডিমের গ্রোথ বৃদ্ধি করে। আমার মুরগিগুলোতে ডিম পাড়ে আর সবগুলোই পারে না, আর যাও পারে একটু ছোটো আকার, এই জন্য ঔষধটা নিয়ে আসছি। বলছে ক্যালসিয়াম আর এগুলো খাওয়াইলে গ্রোথ বাড়বে, সবগুলো ডিমে আসবে আর ডিমও বড় পারবে। তো এই যে এই ঔষধটা আমি এখন আমার ছোটো ভাইকে দেখিয়ে দিচ্ছি, ও খাবারের পানির সাথে মিশিয়ে দেবে। আর আমার একটু ঠান্ডা লাগছে। আমি ইদানিং অনেক কাজ করতেছি, ঘর দুয়ার ঝাড়া মোছা, তারপর আমার রুমটা একটু চেঞ্জ করলাম। আমি যে রুমে আগে ছিলাম ওই রুম থেকে আর এক রুমে চলে আসছি, আমার খাট আর আমার আলমারি নিয়ে। আর এই রুমে যে ছিল তাকে আবার আমার রুমে শিফট করছি। তো সবগুলো আবার নতুন করে ধুয়ে সব কিছু গোছগাছ করতেছি। এই জন্য কয়েকদিন যাবত অনেক কাজ করতেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। গোসলও করতে হয় সন্ধ্যাবেলা। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। আর এমনিতেই আমার একটু অ্যাজমার সমস্যা আছে, আবার অ্যালার্জি সমস্যা, ধুলাবালি তারপর ঠান্ডা এগুলোই আমার সমস্যা হয়। তারপরও কী করব, কিছু করার নাই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হলে করতেই হবে। ঘরের লোক থাকলেও এই সমস্ত কাজ অন্যকে দিয়ে হয় না, নিজের মতো করে কেউ করবে না, যতই ভালো কাজ করুক। আর
আর আমার এই ভিডিওটা গত 29শে ফেব্রুয়ারির 29 তারিখে দুপুর থেকে রাত পর্যন্ত একটু একটু করে আমি ভিডিওটা শ্যুট করেছি। তো তারপর থেকে আমি একেবারে বিজি হয়ে গেছি, তারপরে আর কোনো ভিডিও করতে পারি নাই। আর এখন আমরা একটা রেস্টুরেন্টে আসছি, এই রেস্টুরেন্টটা আমাদের তুর্কিতেই। আর আমরা আমার এই ভিডিওটা 29 তারিখের রাতের ভিডিও। তো আমাদের আজকে রেস্টুরেন্টে আসার কারণটা হচ্ছে আজকে আমার ছোটো মামির ম্যারেজ ডে। আমাদের সবার ম্যারেজ ডে আসে প্রতি বছর, আর আমার ছোটো মামির ম্যারেজ ডে আসে প্রতি 4 বছর পর পর। 29শে ফেব্রুয়ারি লিপ ইয়ার, আর এটা আসে 4 বছর পর পর। তো মামিকে বললাম, তোমার 4 বছর পর পর ম্যারেজ ডে আসে, আমাদের সবাইকে খাওয়াও। তো মামি আমাদের ট্রিট দিতে নিয়ে আসলো। আর আমার ছোটো মামা তো এখন ইটালিতে, আর আমার মামার যখন বিয়ে হয়েছে তখনও মামা ছিল ইটালিতে, তাদের মোবাইলের মাধ্যমে বিয়ে হয়। তো মামিকে জিজ্ঞেস করলাম আজকে তোমার ফিলিংস কেমন। আমার মামি বলতেছে তার কোনো ফিলিংসই নাই, যখন বিয়ে হয়েছে তখন একা ছিল, এখনও একা। তো এই আর কি। তো আমি আজকে ভয়েস দিতেছি, আজকে হচ্ছে 4 তারিখ। আমার মামাও চলে আসছে, আমার ছোটো মামা কালকে 3 তারিখে চলে আসছে। আর 2টা দিন আগে আসলে একটু মজা করে সেলিব্রেট করা যেত আমার মামার ম্যারেজ ডেটা। রেস্টুরেন্টটা আপনাদের একটু ভালোভাবে দেখাই আমি ঘুরে ঘুরে। যে আমরা সবাই নিজস্ব লোক, এখানে বাইরের কোনো লোক নেই। রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, নিচেও অনেক সুন্দর করছে। তারপর থাকার জায়গাটাও আরও সুন্দর, আর ছাদের পাড়টাও এত সুন্দর করছে। তো ছাদের পাড় আমি এই প্রথম আসলাম, ভালোই লাগছে এসে। বাচ্চারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। আর এটা হচ্ছে আমার খালাতো বোন, আর ওই যে মুখোশ পরা ওটা হচ্ছে আমার ছোট মামি, আর এটা হচ্ছে আমার বড় মামি। আজকে আমার আমার ছোট বোনের ম্যারেজ ডে, সেটা আমরা সেলিব্রেট করার জন্য সবাই এখানে এসেছি খাওয়ার জন্য। আর আমরা রেস্টুরেন্টে আসছি, আমি, আমার খালাতো বোন, আমার ছোট মামি, বড় মামি, আর বাচ্চারা বলতে আমার 2 মামাতো বোন, 2 মামাতো ভাই, তারপর আমার খালাতো বোনের ছেলে, আমার ছোট ভাই, আমার 2 মেয়ে। আমার ছেলে আসে না, আমার ছেলে গেছে ওর দাদু বাড়ি। তো এই তো আমাদের সদস্য এরাই। আর আমার বড় আন্টির জন্য নিয়ে যেতে হবে পার্সেল, বড় আন্টি আর নানুর জন্য। আর বাসায় আর কেউ নেই, আমরা মানে টেলিফোনের কাবিন হয়, এই কারণে কাছে ছিল না, আজকে সেলিব্রেট কাছে সারা। আর আমার আম্মা থাকে বাড়িতে, সে তো আর আমাদের বাসায় নাই। আর আমার বড় ভাইও বাড়িতে চলে গেছে। আর আমার বোনজিও আসছে আমার সাথে, আমার বোনজির নাম হচ্ছে জান্নাত, তো ও আসছে। আর এই যে বাচ্চারা খাওয়ার জন্য টেবিলে বসে আছে, ওরা খাবার চাচ্ছে আমাদের কাছে। তো আমরা তো খাবার অর্ডার করে আসছি নিচে দোতলায়। তো এখানে খাবার তৈরি করতে একটু সময় লাগে, আগে থেকে করা থাকে না, গেস্ট আসার পরে তারপরেই ওরা খাবার তৈরি করে দেয়। বাচ্চারা তো এখানে আইসা খুবই মজা পাইছে, দোলনায় দোলে, চেয়ারে ঘুরে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেই আছে। ওদের জন্য আমাদের কাছে আরও বেশি ভালো লাগে, ওরা এত মজা করে সেটা দেখে। তো সব কিছুই ভালোই চলছিল, শুধু আমাদের একটু দেরি করে যাওয়াতে তেমন কিছুই পাওয়া যায়নি। আর এখানে 8টার পরে আর ভালো কিছু পাওয়া যায় না, গ্রামের রেস্টুরেন্ট তো, সেজন্য হয়তো বেশি একটা চলে না। আর শুধু আমরা খেয়েছি থাই চিকেন ফ্রাইড রাইস আর চিকেন পপকর্ন, আর কোক নিয়েছিলাম একটা। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর প্লিজ অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আপনারা সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আর আমার ভিডিওর লাস্টে আমাকে একটু দেখিয়ে দিলাম। আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।